ওয়েলকাম টু শিওর সাকসেস ইন লাইফ চ্যানেল ভিউয়ার্স। আজকে আমরা ভূমিকম্পের তীব্রতা সম্পর্কে বিস্তারিত বিষয়টি জানার চেষ্টা করব এবং ভারতবর্ষের ভূমিকম্প জোনগুলো কোথায় কীরকম ভূমিকম্পের প্রবণতা রয়েছে সেই বিষয়টিও কিন্তু এই একটা ভিডিওতে উঠে আসবে। তাই আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখলে ভূমিকম্পের প্রবণতা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা আপনাদের তৈরি হবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব রিক্টার স্কেলের 1 থেকে 9 মাত্রার ভূমিকম্পে কীরূপ ধ্বংসলীলা ঘটে। রিক্টার স্কেলে 0 থেকে 1 মাত্রার ভূমিকম্প অতি অল্প ভূমিকম্প। এটা হচ্ছে আপনার 0.6 থেকে 20 কিলোগ্রাম ডায়নামাইট বিস্ফোরণের সমান, অর্থাৎ তীব্রতা তেমন কিছু নেই। এই ধরনের ভূমিকম্প আমরা কিন্তু উপলব্ধি করতে পারি না। 2 মাত্রার ভূমিকম্প যেটা 600 কিলোগ্রাম ডায়নামাইট বিস্ফোরণের সমান হয়, আর এটা ছোট ভূমিকম্প। আমরা সাধারণত ওই হালকা ঝাঁকুনি উপলব্ধি করতে পারি, হয়তো যে সমস্ত লোকগুলো আর কি এপিসেন্টারের কাছাকাছি থাকে সেই জায়গায় খানিকটা ঝাঁকুনি উপলব্ধি হয়। 3 মাত্রার ভূমিকম্প যেটা 20,000 কিলোগ্রাম ডায়নামাইট বিস্ফোরণের সমান, এপিসেন্টারের কাছাকাছি অর্থাৎ ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছাকাছি যে সমস্ত মানুষেরা রয়েছে তারা কিন্তু এই ভূমিকম্পটি ভালোভাবেই উপলব্ধি করতে পারে। 4 মাত্রার ভূমিকম্প যেটা 60,000 কিলোগ্রাম ডায়নামাইট বিস্ফোরণের সমান, আর এতে আমরা দেখি যে এপিসেন্টারের কাছাকাছি যে সমস্ত বাড়ি থাকে তা ক্ষতিগ্রস্ত হয় খানিকটা। 5 মাত্রার ভূমিকম্প 2 কোটি কিলোগ্রাম ডায়নামাইট বিস্ফোরণের সমান, আর এতে দুর্বল বাড়িঘরগুলো ভেঙে যায়, এপিসেন্টারের কাছাকাছি অল্প বিস্তর ক্ষতি হয়। 6 মাত্রার ভূমিকম্প যেটা 6 কোটি কিলোগ্রাম ডায়নামাইট বিস্ফোরণের সমান, আর এতে এপিসেন্টারের কাছাকাছি মোটামুটি ভয়ঙ্কর ড্যামেজের সৃষ্টি করে। 7 মাত্রার ভূমিকম্প যেটা 20 বিলিয়ন কিলোগ্রাম ডায়নামাইট বিস্ফোরণের সমান। এটাতে বলা হয় যে নিউ ইয়র্ক শহরে 1 বছরে যতখানি এনার্জি ব্যবহৃত হয় ততখানি এনার্জি নির্গত হয় এই 7 মাত্রার ভূমিকম্পে, অর্থাৎ 7 মাত্রার ভূমিকম্প ভয়ঙ্কর ধ্বংসলীলার সৃষ্টি করে। তারপরে 8 মাত্রার ভূমিকম্প যেটা 60 বিলিয়ন কিলোগ্রাম ডায়নামাইট বিস্ফোরণের সমান। কি ভয়ানক তো বুঝতেই পারছেন যে প্রচুর মানুষ মারা যান, মেজর ডিস্ট্রাকশন হয়, ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়, ডেস্ট্রয়েড। এরকম একটা ক্ষতিগ্রস্ত এরকম ভূমিকম্পে ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়েছিল 1906 সালে সান ফ্রান্সিসকো শহরটি। 9 মাত্রার ভূমিকম্প যেটা 20 ট্রিলিয়ন কিলোগ্রাম ডায়নামাইট বিস্ফোরণের সমান, আর এ ধরনের ভূমিকম্প কমই হয়, কিন্তু যে সমস্ত জায়গায় হয় এই ধরনের ভূমিকম্প সেটা অবিশ্বাস্য, অকল্পনীয় ক্ষয়ক্ষতির সৃষ্টি করে। 9 মাত্রার থেকেও বেশি ভূমিকম্প হয়, চিলিতে হয়েছিল 9 পয়েন্ট সামথিং। তো এ ধরনের ভূমিকম্প কার্যত সেই অঞ্চলটিকে সম্পূর্ণ শ্মশান ভূমিতে পরিণত করে। আপনারা জানেন 7.8 মাত্রার ভূমিকম্পে তুরস্কের কী দুর্গতি হয়েছে। আজও কিন্তু ধ্বংসস্তূপের নিচে মানুষ পাওয়া যাচ্ছে, বিভিন্ন প্রাণী চাপা পড়ে থাকা অবস্থায়। তাদের এখন বেঁচে থাকার সম্ভাবনা একেবারে ক্ষীণ। 28,000 মানুষ প্রায় মারা গেছে তুরস্কের ভূমিকম্পে, এর মধ্যে 14,000 কি তার থেকে একটু বেশি তুরস্কে এবং সিরিয়াতে বাকিটা মারা গেছে। তো এই সংখ্যাটা আরও বাড়বে। এই হচ্ছে ভূমিকম্প স্কেলে অনুযায়ী তীব্রতা। এবার আমরা দেখব কোন জোনে কী ধরনের ভূমিকম্প হতে পারে। রেড জোন যেটাকে বলা হয় সেটা হচ্ছে 8 থেকে 10 মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে রেড জোনে। 7 থেকে 8 মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে যেটা অরেঞ্জ জোন বলা হয়। ভয়ঙ্কর ভূমিকম্প, স্ট্রং, বেশ শক্তিশালী ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে 6 থেকে 7 মাত্রার ভেতরে। সেটা হচ্ছে আপনার ওই হালকা ইয়েলো কালার সেটা চিহ্নিত করা হয় যে ইয়েলো জোন, সেখানে 6 থেকে 7 মাত্রার স্ট্রং ভূমিকম্প শক্তিশালী ভূমিকম্প হতে পারে।
5 থেকে 6-এর মধ্যে মডারেট মাঝারি ধরনের ভূমিকম্প হয়, এটা হচ্ছে হালকা হলুদ জোনে পড়ে। তারপর হোয়াইটিশ গ্রেন বা ওই সাদাটে সবুজ এইরকম ভূমিকম্প জোন যেটি, তাতে 5 মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে। আর অল্প বিস্তর ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে 4 মাত্রার, মানে যেটা ওই আপনার গ্রিন জোন, হালকা গ্রিন জোন রয়েছে, সেটা 4 মাত্রার ভূমিকম্প অল্প বিস্তর হয়ে থাকে। আর 0 থেকে 3 এর মধ্যে ভূমিকম্পর উপলব্ধি তেমন একটা হয় না। অর্থাৎ এই সমস্ত জায়গা, মানে যে সমস্ত জোনগুলো আপনার ওই গ্রিন জোনে আছে, সেখানে ভূমিকম্পের তীব্রতা খুব বেশি একটা কিছু হয় না। এবার আসুন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কোথায় কীরকম ভূমিকম্পের প্রবণতা রয়েছে। জম্মু কাশ্মীরের কিয়দাংশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বিহারের উত্তরাংশ, উত্তর পূর্ব রাজ্যের সবকটি রাজ্য এবং পশ্চিমবঙ্গের উত্তর দিকে বিশেষ করে কোচবিহার, জলপাইগুড়ি সংলগ্ন অঞ্চল, এই জায়গাগুলো এবং গুজরাটের উত্তর দিকে এই অংশটুকু ভূমিকম্পের রেড জোনের মধ্যে পড়ে। অর্থাৎ এখানে 7 থেকে 9 এবং তার থেকে বেশি ভূমিকম্প হওয়ার প্রবণতা রয়েছে। সম্ভাবনা রয়েছে যে ভয়ঙ্কর তাণ্ডবলীলা ভূমিকম্পের মাধ্যমেই অঞ্চলগুলোতে ঘটতে পারে। যারা বাংলাদেশে রয়েছেন তারাও আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট জেলা, অর্থাৎ বাংলাদেশের আরও পূর্ব দিকটা রেড জোনের মধ্যে রয়েছে, বাংলাদেশের উত্তর দিকটা অরেঞ্জ জোনের মধ্যে রয়েছে, দক্ষিণ দিকটাও কিন্তু অরেঞ্জ জোনের মধ্যে রয়েছে। এরপরে আসুন অরেঞ্জ জোন, পুরো জম্মু কাশ্মীর, পুরো হিমাচল প্রদেশ, দিল্লি, উত্তরপ্রদেশের উত্তরাংশ, বিহারের উত্তরাংশ, পশ্চিমবঙ্গের উত্তরাংশ মানে যেটাকে উত্তরবঙ্গ বলা হয়, এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, এই অঞ্চলগুলো অরেঞ্জ জোনের মধ্যে রয়েছে। ভূমিকম্পের তীব্রতা এখানে 5 থেকে 7-এর মধ্যে হতেই পারে। আর গুজরাটের উত্তর পশ্চিম দিকটাও কিন্তু এই অরেঞ্জ জোনের মধ্যে পড়ে। মহারাষ্ট্রের মুম্বাই সংলগ্ন অঞ্চল এই অরেঞ্জ জোনের মধ্যে পড়ে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো জোন, রাজস্থানের কিয়দাংশ, পাঞ্জাবের কিয়দাংশ, উত্তরপ্রদেশের প্রায় দক্ষিণ অংশ বাদ দিয়ে, বিহারের কিছুটা অংশ বাদ দিয়ে, ঝাড়খণ্ডের কিছু উত্তরাংশ, ওড়িশার কিছুটা অংশ, আর মহারাষ্ট্রের কিছু অংশ, গুজরাটের বাদবাকি পুরো অংশটা, মহারাষ্ট্রের বেশ কিছু অংশ, কেরালার প্রায় পুরো অংশ এবং অন্ধ্রপ্রদেশের কিছু অংশ, তেলেঙ্গানার কিছু অংশ কিন্তু ইয়েলো জোনের মধ্যে রয়েছে, যেখানে ভূমিকম্পের তীব্রতা 4 থেকে 6-এর মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার বাদবাকি অংশটি রয়েছে বাদবাকি ওই নীল রঙে যে অংশগুলো দেখতে পাচ্ছেন, রাজস্থান, মধ্যপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার বেশ কিছু অংশ, ওই লাক্ষাদ্বীপ, এদিকে আবার কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রেড জোনের মধ্যে রয়েছে, লাক্ষাদ্বীপ আবার ব্লু জোনের মধ্যে রয়েছে। এই ব্লু জোনের ভূমিকম্পের তীব্রতা 1 থেকে 3-এর মধ্যে, অর্থাৎ খুব বেশি একটা ভূমিকম্পের ভয়াবহ ভূমিকম্প রূপ ধারণ করার এখানে সম্ভাবনা নেই। অর্থাৎ ভূমিকম্প থেকে এই অঞ্চলগুলো অনেকটাই নিরাপদ রয়েছে। এই হচ্ছে ভিউয়ার্স আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত শিওর সাকসেস ইন লাইফ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে এই চ্যানেলে আপলোডেড ভিডিওর নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আপনারা দেখে নিতে পারবেন। থ্যাংক ইউ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। শিওর সাকসেস ইন লাইফ চ্যানেলটিকে সঙ্গে রাখুন, দেখতে থাকুন, জানতে থাকুন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন।